ভাই কি কি খান? ভাই পরোটা খাই সকালবেলায় লোকে এত বড় পরোটা? না ভাই এটা ছোট পরোটা, সকালবেলায় লোকে 4-5 খান পরোটা খায় আর আমি শুধু 1 খান পরোটা খাই। আমার আবার রুচি কম তো। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? হ্যাঁ। এত বড় পরোটা আপনি একা খাইতে পারবেন? এ এটা লোকে 4-5 খান করে খাই সকালবেলা নাস্তা, আর আমি তো 1 খান খাচ্ছি। এই আপনাকে জন্য আমার রুচি কমে গেছে। বিসমিল্লাহ।